নমস্কার বন্ধুরা, বার্ড ফ্যামিলি আসুন আমার ছোট্ট একটা পাখি এটা দেখা যায় ভিতরে কী আছে, কী পাখি আছে। তা প্রথমেই বন্ধুরা বলে রাখি, সবার প্রিয় পাখি বদ্রিকা, যেটা আমার কাছে আছে কিছু। আর এগুলো আমার খুব ভালো লাগে, কি এদের এত ভালো প্রোডাকশান আর খুব হাড়ি পাখি। আমি বলবো যারা পাখি শুরু করেন সবার আগে বদ্রি থেকেই শুরু করা উচিত, কারণ এরা খুব সহজেই বাচ্চার প্রোডাকশান দেয় আর খুব ভালো বাচ্চা হওয়ার রেজাল্টও খুব ভালো হয়। আমার কাছে প্রায় 3 বছর ধরে দেখেছি আমি, খুব ভালো রেজাল্ট করেছে আমার কাছে। যার জন্য ওদের থেকেই কিছু বাচ্চা এখানে রাখা আছে। আমার সব পাখি ওদের ঘরেরই বাচ্চা থেকেই রাখা, 5 থেকে 6টা অ্যাভারেজে বাচ্চা। এছাড়া আমার কাছে আছে কিছু জেব্রা ফিঞ্চ, এখানে আছে কলোনি করে রেখেছি, কিছু সেপারেট রেখেছি, কিন্তু 2 জোড়া করে রেখেছি। তাতে প্রোডাকশান দেখছি খুব ভালো হয়, তাতে ওড়ার জায়গাটা ওরা ভালো পায়। 1.5 ফিট বাই 1.5 ফিট খাঁচায় 2 জোড়া করে রেখেছি। এখানে একটা 3 ফিটের খাঁচায় আমি 5 জোড়া একসঙ্গে ছেড়েছি। যে কলোনিতে ব্রিজ করলে দেখলাম খুব ভালো ব্রিজ করতে পারছি, কারণ ওরা স্পেসটা ওরা পায়। তার রেজাল্ট আমার খুব ভালো এসছে। অনেক খোপেই বাচ্চা আছে, আমি এখন প্রোগ্রেস দেখাবো না, কারণ ওদের ডিস্টার্বটা না করাই ভালো। আমি পরে দেখাবো কিছুদিন বাদে। আর কিছু আছে আমার কাছে খবরমে, যারা একদম নিচে আছে, হয়তো আপনি দেখতে পাবেন মেলটা বাইরে বসে আছে আর ফিমেলটা এগলে করেছে বলে ডিমে বসে আছে। তা আমি কিছুদিন আগে দেখেছিলাম 5টা ডিম পেরেছে, 5টাই ফাটাইল ডিম। আর এখানে 2 জোড়া আরও আপনি আসুন, যে দেখতে পাবেন আরও 2 জোড়া খবরম আমি নিয়ে এসেছি, যারা আর কি মোটামুটি দেখছি যে হাড়িতে ঢুকছে। এটা আমার রিসেন্টলি আনা 2 পেয়ার, তার মধ্যে একটা স্প্লিট আছে, ফিমেলটা একটা স্প্লিট আছে, মাথায় ঝুঁটিটা নেই, কিন্তু পিঠের ফ্লাওয়ারটা খুব ভালো। এটা একজন ছেড়ে দিয়েছিল বলে আমি তার বাড়ি থেকে নিয়ে এসেছি, আমারই বন্ধুরার কাছ থেকে। দেখা যাক, সবে দিয়েছি, কালকে হাঁড়ি লাগিয়েছি, এখন দেখা যাক হাঁড়িতে ঢুকছে, মুভমেন্ট রয়েছে। আমার কাছে খাঁচার শর্টেজ বলে আমি 2 পেয়ার করে এখন রেখেছি। এই সিজনটা আমার এরকমই হবে, কিছু করার নেই। আচ্ছা, আমার এই হগরমোটা পাখিটা দেখতে খুব ভালো লাগে। এবার জানি না এখন কী হবে প্রোডাকশান, দেখা যাক, আপনাদের ভালোবাসা আশীর্বাদ। আর নিয়ে এসেছি এই বছর কিছু বেঙ্গলিজের বাচ্চা। এখানে 10 পেয়ার বেঙ্গলিজ আছে, 20টা। এটা পুরোটাই সবকটাই বাচ্চা পাখি, 2 মাসের 2.5 মাস বয়স। সামনের সিজনে এদের 10 মাস বয়স না হলে তো রেজাল্ট করাবো না। তা এখন এরা বাচ্চাই আছে, এখন এরা হল কাছায় রেখেছি, যে ফ্লাইং কেজে রয়েছে, এরা যাতে ওড়াউড়ি করলে এরা সুস্থ থাকবে। আর আছে কিছু উপরে লাভ বার্ড, কিছু রোজি, কিছু অফলাইন, নিচে আছে ব্লু মার্কস। এটা গত বছরের বাচ্চা, এবছর সবে পেয়ার করিয়েছি, সবে হাঁড়ি দিয়েছি, দেখছি মুভমেন্ট রয়েছে, হাঁড়িতে ঢুকছে এরা। আর উপরে রোজি আছে, যারা মোটামুটি বাচ্চা করেছে। বাচ্চার প্রোগ্রেস আমি পরে দেখাবো। আর আমার ছেলে ভিতরে ঢুকে পড়েছে, নিচে আছে, একদম নিচে আছে লাভবার্ডের ব্লু মার্কস। আর ছেলে ব্যস্ত হয়ে যাচ্ছে, ওর এটা লাগিয়ে ওটা লাগিয়ে বন্দুক নিয়ে খেলবে, পাখিকে মাঝে মাঝে খাবারও দেয় ও। আবার ভয়ও জিজ্ঞেসও করে, বাবা কামড়ায়? আমি ভয় থাকলে বলি যে হ্যাঁ কামড়ায়। তা যাই হোক, উপরের যেটাটায় ফিরে আসে আবার। উপরের রোজি লাভবার্ডের 3টে অলরেডি বাচ্চা হয়েছে। আমি 3টের বেশি বাচ্চা করাই না, কারণ তাতে পাখি ফিট থাকে, বাচ্চাগুলো সুস্থ হয়, কারণ ওরা ভালো মতো খাওয়াতে পারে। আর এখানে একদম নিচে আছে ব্লু মার্কস, যারও 3টে বাচ্চা হয়েছে, হাড়ির মধ্যে রয়েছে, ওই বক্সের মধ্যে রয়েছে। তা ভালো ফিট দিচ্ছে। আমি বাচ্চাদের প্রোগ্রেস পরে এক সময় দেখাবো আপনাদের, আজকে টাইম হবে না তাই দেখাচ্ছি না। আর কিছু এপাশেও আছে জেব্রা ফিঞ্চ, সব 2 পেয়ার করে রাখা আছে, সব কটাতেই মোটামুটি ডিম বাচ্চা করেছে। একটা ক্লাচ বেরিয়ে গেছে,
আর পাখিগুলোর সাইজ দেখুন, বেশ বড় বড় সাইজের পাখি আর ভীষণ হেলদি পাখি। এটা সফট ফুড রেগুলারই দিতে হয়, সফট ফুডের ওপরে ভালো করে নজর দেওয়া উচিত। এছাড়া ক্যানারি, মিলেট এগুলো একটু দিতে হয়। ঠান্ডা পড়েছে, ব্ল্যাক টির অল্প কিছু করে দিতে হয়। খাবার অন্য একদিন দেখাবো, তা সেগুলো দেখাবো। নিচে আছে, নিচে কিছু পুরো এই লাইনটা 6টা খোপ আছে, 6টাতে 12 জোড়া বাচ্চা, 12 জোড়া ফিঞ্চ আছে, 2 জোড়া করেই সব রাখা আমার, সব কটাতেই বাচ্চা করছে। খুব ভালো রেজাল্ট করে ফিঞ্চটা, 3-4টে করে। আমি তো 3টে বাচ্চাতেই খুব খুশি, তার বেশি হলে বাচ্চাদের ঠিক করে তো মা বাবার খুব অসুবিধা হয়। 3টে বাচ্চা থাকলে খুব ভালো ঠিক করা, আর বাচ্চাগুলো খুব হেলদি হয়। আমার এগুলো সব ঘরের বাচ্চা থেকেই সব করা আছে, আর সব তো 20টার মতো ফিঞ্চ রাখা আছে। তা এরপরে আমি অন্য কিছুও পাখি নিয়ে আসবো, যেটা আমি আপনাদের পরে দেখাবো, যার জন্য বেঙ্গলিশটা আনা হয়েছে। আর কিছু আছে বন্ধুরা, আমার কাছে জাভা আছে, জাভার কিছু প্রবলেম হয়েছে। ফার্স্ট ক্লাস বেরিয়ে গেছে, সেকেন্ড ক্লাসে কিছু বাচ্চা বাইরে এখনও সবে ওরা বেরোনো শুরু করেছে অলরেডি। তাতে কী হচ্ছে, বাচ্চাগুলো এই বক্স করে বেড়াচ্ছে মোটামুটি। এখানে বাচ্চাগুলো দেখুন মুখ বাড়াচ্ছে, এরপরে সব কালো, চারটে কালো আছে, একটা ফন আর একটা সিলভার আছে, যে এখানে আমি একসঙ্গেই রেখেছি, সব জায়গায় 3 জোড়া করে রাখা আছে। আর ঠিক তার নিচেই আসছি, এখানে আমার কাছে 4খানা বন্ধু মেল হয়ে গেছিলো সাদা, তার জন্য আমি কী করেছি, 4খানা ফিমেল নিয়ে এসেছি। আমি ফিমেল কালো পেয়েছি বলে তাই জন্য নিয়ে এসেছি, যে দেখা যাক এই সিজনটা কী হয় না হয়। তা আমি সেই জোড়াটাই দিয়েছি। তা দেখছি যে একটু হাড়ি দিচ্ছে, 2টো হাড়ি দিয়েছি, আর 2টো হাড়ি পরে দেবো, কারণ 2টো পাখি বাচ্চা আছে। আপনার একটা হাড়িটা খুলে নেওয়াই উচিত। আমি ভাবছি কদিন বাদে হাড়িটা বার করে নেবো, হাড়িটা দেওয়া ছিল অলরেডি, কারণ এখানে অন্য পাখি ছাড়া ছিল। যাই হোক, তার নিচে আছে বন্ধুরা আরও জাভা, যার মধ্যে বাচ্চাও আছে, ডিমও আছে। তারও নিচে আছে জাভা। আমার কাছে অ্যাপ্রক্স 20 জোড়া মতো জাভা রয়েছে, যেখানে প্রত্যেক খাঁচাতেই 3 পেয়ার করে আমার ছাড়া আছে, কারণ আমার জায়গাটা একটু শর্টেজ বলে। তাই যেহেতু সামনের সিজনে আমি হয়তো একটু ডেভেলপ করবো, কিন্তু কলোনিতে জাভা খুব ভালো রেজাল্ট করে, এটা আমি বুঝতে পেরেছি। দেখে কোনো অসুবিধা সেরকম হয় না। আর রেড আই আমার কাছে নেই, হোয়াইট রেড আই আমার কাছে 1 পিসই আছে, আর এটা হচ্ছে এখানে আছে। আর 1 পিস হোয়াইট রেড আই বাচ্চা একটা রেডি, মানে বাচ্চা সেই বেরিয়েছিল, আমি 1 পিস রেখেছি ঘরের বাচ্চা বলে, তাই আমি 1 পিস রেড আই হোয়াইট বাচ্চাটা রেখেছি। দেখা যাচ্ছে এখন মেল ফিমেল কী হয়। এখন ফার্স্ট ক্লাসের বাচ্চা বলে রেখে দিয়েছি, ভাবছি জামাটা একটু বাড়াবো। আর এই পাশে কিছু লাভবার্ড আছে, এই পাশে আছে লুটিনো আছে 1 জোড়া, এখানে লুটিনো আছে 1 জোড়া, এখানে বাচ্চা আছে, এখানে সবে পাখি, গত বছরের পাখি চেক করার জন্য আমি এখানে দিয়েছি। এখন দেখছি মুভমেন্ট নেই, পেয়ার হয়েছে, কিন্তু দেখা যাক কি হয় না হয়। আর এখানে আমি 2 পেয়ার লাভবার্ড করেছিলাম, যেগুলো আমার গতবারে বাচ্চা পাখি আমি সেট করেছিলাম, যে লাভবার্ড নর্মালি কলোনিতেও হয় কিনা দেখার জন্য। এর আগের বারে এখান থেকে আমি কিছু বাচ্চা পেয়েছি, 1 জোড়া থেকে পেয়েছি। আর এইবারে এই হাঁড়িটাও দেখছি ডিম পেরেছে, এখানেও ডিম পেরেছে, আর এখানে 3টে বাচ্চা আছে। তা সুতরাং কলোনিতেও বাচ্চা হয় সেটা আমার মানে অত ধারণা ছিল না, যে ছোটো খাঁচার মতো হয় কিনা, কিন্তু দিয়েছি রেজাল্ট হয়েছে। তো যাই হোক, এটা আমার এক্সপেরিমেন্ট করার জন্য ছিল, তা হয়েছে, সেটা সাকসেসও হয়েছে। বাদবাকি উপরে আছে 1 জোড়া রোজের সঙ্গে, আমার কাছে এগুলো ঘরে যে বাচ্চা ছিল বলে তাই অফলাইনে একটা জোড়া দিয়েছি। তা এখানেও 3টে বাচ্চা হয়েছে, আর খুব ভালো ফিড করাচ্ছি পাখিকে খুব। আর পাখিগুলোর হেলথ দেখতেই পাচ্ছেন, খুব ভালো হেলথ।
ভালো হেলথ। বন্ধুরা, এই হলো আজকে ভিডিও, এই অবধি থাকবে ছোট্ট করে। আর পরবর্তী দিনে আমি আপনাদের প্রোগ্রেস দেখাবো, তিনটে প্রোগ্রেস দেখাবো, লাভারের প্রোগ্রেস দেখাবো, জাবার প্রোগ্রেস দেখাবো। আর আপনাদের ভালোবাসায় আর একটা সাবস্ক্রাইবের জন্য আমি অপেক্ষা করবো। নমস্কার বন্ধুরা, আজকে এই অবধি। সেটার জন্য নমস্কার বন্ধুরা, আজকে এই অবধি।